আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পাখি হলো পৃথিবীর সবথেকে সুন্দর এবং শান্ত স্বভাবের একটি প্রাণী। আজকের এই ভিডিওটিতে আপনাদের এমন কয়েকটি পাখিদের কথা জানাবো যাদের হয়তো কোনোদিন দেখেননি বা তাদের নামও হয়তো শুনেননি। তাদের নামের সাথে সাথে বৈশিষ্ট্যও বেশ অদ্ভুত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। নাম্বার 1, বার্ড অফ প্যারাডাইস। অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ায় দেখা মেলে এক সৌন্দর্যাবৃত পাখি বার্ডস অফ প্যারাডাইসের। পাখিগুলোর পালক যেমন জমকালো রঙিন, তেমনি তার নমনীয় দেহের গঠন। পাখিটি দেখতে এতটাই সুন্দর যে স্থায়ী লোকজন বলে থাকে স্বর্গের বাগান থেকে এই পাখিটিকে ঈশ্বর পৃথিবীতে পাঠিয়েছে। স্বাভাবিকভাবেই তাই এর নাম হয়েছে স্বর্গের পাখি বা বার্ডস অফ প্যারাডাইস। নাম্বার 2, ফ্লামিঙ্গো। পাখিগুলো যেমন সুন্দর, এদের নামটিও তেমন সুন্দর, ফ্লামিঙ্গো। তবে এই পাখির বাংলা নামও রয়েছে, কিন্তু বাংলা নামটি এত সুন্দর নয়, অনেকটা বিদঘুটে প্রকৃতির। এদের বাংলা নাম কানঠুটি। নাম্বার 3, ইন্ডিয়ান ক্রোক অফ দা রক। এটিকে আঞ্চলিক ভাষায় তুনকি বলা হয়। এটি কটিংগা বর্গের চড়াই পাখি, যারা দক্ষিণ আমেরিকার অ্যান্টিন কাউন্ট ফরেস্টে থাকে। এটি হলো তিরুর জাতীয় পাখি। এদের পুরুষ এবং স্ত্রীর শারীরিক গঠনের পার্থক্য পরিলক্ষিত হয়। পুরুষ পাখিদের মাথায় গোলাকার চাকতির মতো দেখতে ঝুঁটি এবং এদের পালক টকটকে লাল বা গাঢ় কমলা রঙের হয় এবং দেহের নিচের অংশটি কালচে বা ধূসর বর্ণের হয়। মহিলাদের ঝুঁটি থাকে না। পালকের রং পুরুষের থেকে গাঢ় ও খয়েরি রঙের হয়। এরা ফল, পোকামাকড়, ছোট সরীসৃপ প্রাণী ও ছোট উভচর প্রাণী ও ছোট ইঁদুর খেয়ে থাকে। নাম্বার 4, স্কারলেট ম্যাকাও। মধ্যম ও দক্ষিণ আমেরিকার চিরস্থায়ী অ্যামাজনের বাসিন্দা স্কারলেট ম্যাকাও। এই পাখির গায়ের রং উজ্জ্বল লাল, নীল ও হলুদ রঙের সমাহারে। এর মোহনীয় রূপে সকলেই মোহিত হতে পারত। পাশাপাশি এর উপরের দিকের হলুদ ডানার শেষ অংশে সবুজ রঙের বিশেষ সুন্দর একটা প্রলেপ রয়েছে। এদের শক্তিশালী বাঁকা ঠোঁট হয়। এরা দীর্ঘ সময় ধরে উড়তে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।